শীত মানেই পিঠে পুলির মরশুম। আর আজ বানাবো গোকুল পিঠে। ভেতরটা পুরে ভর্তি আর ওপরটা কুড়মুড়ে খাস্তা। গোকুল পিঠেও নানান রকম হয়, তবে আমার এই রকমভাবে বেশি ভালো লাগে। তার জন্যে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর বেশ কিছুটা পাটালি গুঁড়ো করে নিয়েছি। এইবার সামান্য একটু দুধ দিয়ে গুড়ের সাথে নারকেলটাকে মিশিয়ে নিচ্ছি। গুড়টা যখন গলে নারকেলটার সাথে বেশ মিশে যাবে তখন দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের জায়গায় খোয়াও দেওয়া যেতে পারে। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছু কুচো করে রাখা কাজু আর কিশমিশ। সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এইবার পুরটা বেশ আঠালো হয়ে এলে গ্যাসটা নিভিয়ে দিয়ে ওপর থেকে সামান্য একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। পুরটা একদম রেডি হয়ে গেছে। এটা এবার ঠান্ডা হোক, ততক্ষণ ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা তৈরি করবার জন্যে 1 কাপ ময়দা নিয়ে নিলাম 2 চামচ চিনি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারের মিষ্টিটা কিন্তু কম হবে। দিয়ে দিলাম 1 চিমটে নুন, 1 চামচ মতো ঘি একটু মেল্ট করে দিয়ে দিলাম। সব কিছুকে একটু মিশিয়ে নিলাম। ব্যাটারটাকে গোলবার জন্য দুধ ব্যবহার করছি। দুধের জায়গায় জলও ব্যবহার করা যায়, তবে দুধটা বেটার অপশন। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা গুলতে হবে। ব্যাটারটা একটু ঘন হবে, পাতলা একেবারেই হবে না, তাই জন্য দুধটা অল্প অল্প করে দিতে হবে। আমার প্রায় 1.5 কাপ মতো দুধ লেগেছে এই ব্যাটারটা গুলতে। বেশ অনেকক্ষণ ধরে আর খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। আর ব্যাটারটা এই রকম ঘনত্বের হবে। নারকেলের পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার নারকেলের পুরগুলোকে আগে শেপ দিয়ে নেব। পুরটাকে নাড়ুর মতো গোল করে নিয়ে হাত দিয়ে একটু চেপে দিলাম। আমি ছোট ছোট সাইজের বানিয়েছি। এইভাবে আমি গোকুল পিঠার পুরের শেপটা দিয়ে নিলাম। এইবার গোকুল পিঠেগুলো ব্যাটারে চুবিয়ে ভাজবার আগে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 2 চিমটে খাবার সোডা আর আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ভাজবার জন্য একটা একটা করে গোকুল পিঠার পুর নিয়ে এই রকম ব্যাটারে চুবিয়ে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, নইলে মিষ্টি জিনিস পুড়ে যাওয়ার চান্স থাকে। তেল ছাড়া ঘিতেও কিন্তু এটা ভাজা যায়, কিংবা তেল আর ঘি হাফ হাফ